বারবার বলছি ভাই দাম বাড়বে শোনেন নাই, এখন বাড়তি দামে নেন, ভবিষ্যতে 2 দিন দেরি করবেন আরো বাড়তি দামে নিতে হবে, আমাদের কিছু করার নাই। যাদের শ্বাস প্রশ্বাসের সমস্যা আছে, ফুসফুস সমস্যা আছে, তাদের কোনো ভয় নাই, তারা নির্দ্বিধায় আপনি এই এসিটা নিতে পারেন। যারা লং টার্ম ইউজ করতে যাচ্ছেন তারা ইনভার্টার নেওয়ার চেষ্টা করবেন, ডেফিনেটলি ইনভার্টার নেবেন। অনেক কোম্পানি আমি নাম বলতে বলবো, যদি বলতে বলেন, তারা হচ্ছে আপনি এসির আলাদা প্রাইস ধরে, অ্যাঙ্গেলের জন্য আলাদা প্রাইস ধরে। আচ্ছা আচ্ছা। আবার কেউ আছে খুব চালাক, ওই এসি দামের সাথে অ্যাঙ্গেলের দামটা ইনক্লুড করে দাম বলে। ও আবার কিছু ব্র্যান্ড আছে তারা হচ্ছে আবার এসি কিনবে না তাদের থেকে, আবার অ্যাঙ্গেল কিনবে আরেক জায়গা থেকে। আমি এই টাকার মধ্যে কি সুবিধা কে আমাকে অফার করতেছে, আচ্ছা আচ্ছা, এইটা দিকে তাকাবেন, কে কি নাম দিল সেটা আমার দেখেন। আচ্ছা আচ্ছা। নন ইনভার্টার যেই মডেল নেবেন, নন ইনভার্টার নিলে 5 বছর, ইনভার্টার নিলে 10 বছর। 10 বছর। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আবারও চলে আসলাম ভিশনের অফিসিয়াল শোরুমে। আর ভিশনের অফিসিয়াল শোরুম মানেই হচ্ছে, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে ইমাম ভাইকে। ইমাম ভাই, কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ইমাম ভাই ভালো আছি। প্রচুর কিন্তু গরম পড়ে গেছে ভাই, এখন কি বাঁচার উপায় আছে নাকি ভাই, বলেন? বাঁচার উপায় তো অবশ্যই আছে, যেহেতু গরম পড়ছে, গরম আরো পড়বে, এখন তো গরম শুরু মাত্র। তো এখন কিন্তু গরমটা এরকম ভাবে এখনো গায়ে লাগতেছে না, কিছুদিন পর গরমের তীব্রতা আরো বাড়বে। আচ্ছা আচ্ছা। আর আপনারা জানেন প্রতি বছরই যখনই গরমের তীব্রতা বাড়ে, আপনার এসির দাম অটোমেটিকলি বেড়ে যেতে থাকে আর কি। সব কোম্পানি, আপনি কোন কোম্পানিকে বাদ দিবেন, সব কোম্পানিগুলো একই কাজ করে। ওকে ওকে। তো এর জন্য চিন্তা করবেন, যাদের এসি নেওয়ার চিন্তা ভাবনা আছে, খুব দ্রুত নিয়ে নেওয়ার জন্য, এতে আপনারই লাভ। আচ্ছা আচ্ছা। 2 টাকা যখন বেড়ে যাবে, 2 টাকায় তো আপনার পকেটে তখন বাড়তি খরচ যাবে। ওকে। সো যারা এসি নেওয়ার চিন্তা ভাবনা করছেন, একটা সময় মানুষ হয়তো এরকম এসিটা শৌখিনতা বা বিলাসিতা ছিল, রাইট। এখন কিন্তু এসিটা প্রয়োজনীয়তা জায়গা পৌঁছেছে, এখন আর মানুষের শৌখিনতার ভিত্তিতে নাই। আচ্ছা আচ্ছা। এটা এখন মানুষের প্রয়োজনীয়তা হয়ে দাঁড়াইছে, মানে এসি ছাড়া 1 মিনিট থাকা যায় না, এত তীব্র গরম পড়ে। গত বছর হয়েছিল এসি আমরা দিতে পারি নাই, ভাগাভাগি, মানে এমন একটা অবস্থা ছিল, আচ্ছা আচ্ছা, মারামারি অবস্থা ছিল। আচ্ছা ভাই, প্রত্যেকটা কোম্পানির গত বছর এসি শর্ট ছিল, এখনো কিন্তু তাই। আচ্ছা আচ্ছা। এখন শুরু থেকেই শর্ট, বাকি জানি না কতদিন দিতে পারবেন স্যার। রাইট, ওকে। তো ভাই, এখন একটা কোশ্চেন আছে, সেটা হচ্ছে যে অনেকে আসলে দেখা যায় এসি কেনার সময় ভুল কিছু মানে ডিসিশন নিয়ে ফেলে। যেমন যাদের বাসার সাইজ হচ্ছে 200 স্কয়ার ফিট, তারা কিনতেছে 1 টন 1.5 টন, তখন তো এটা বিপদে পড়ে যায়, কোম্পানি দোষারোপ করে ফেলে। এটা আসলে নেওয়ার সময় আপনাকে হিসাব করে নিতে হবে। আচ্ছা, এটা টিভি না যে আপনি এটা বাসায় বিশাল বড় একটা দেওয়াল আপনি 32 ইঞ্চি লাগাইছেন, আপনার ক্ষতি হচ্ছে, ব্যাপারটা আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। ওটা চলবে, সমস্যা নাই। কিন্তু এসিটা এমন একটা জিনিস, আপনি একটু অবশ্যই নেওয়ার আগে ক্যালকুলেশন করে নিতে হবে আপনার রুমের সাইজটা কত। রাইট, রুমের সাইজের উপর ডিপেন্ড করে আপনি এসিটা নিতে হবে। এছাড়া আপনার কোম্পানি দোষ দিয়ে লাভ হবে না, কারণ কোম্পানি আপনাকে বলেন নাই যে 200 স্কয়ার ফিটের মধ্যে 1 টন লাগান, আর এটাও সেই লোডটা নিতে পারবে না। ওকে, সেটা যে কোনো ব্র্যান্ডই হোক, এটা ব্র্যান্ড নিয়ে এখানে কোনো সম্পর্ক না। আচ্ছা আচ্ছা, এসির সাথে ওই ব্র্যান্ডের কোনো সম্পর্ক না, আপনার রুমের সাইজের উপর ডিপেন্ড করে আপনার। আবার অনেক মানুষ দেখা যায় ভাই টেকনোলজি নির্ভর কিছু প্রোডাক্ট কিনতে চায় বা এসি কিনতে চায়, এখন ভিশন কি সেই ধাপে কি মানে এগিয়েছে কিনা? আমাদের এসিতে কি নাই, আমাদের নন ইনভার্টার আছে, ইনভার্টার আছে। আমাদের ইনভার্টারের মধ্যে ওয়াইফাই, হট এন্ড কুল আছে, আবার ডুয়াল ইনভার্টার আছে। ডুয়াল ইনভার্টার আছে। আপনি শীতকালের মধ্যে গরম পাচ্ছেন, যেটা রুমিটার কাজ করতেছে, কি ভয়েস কন্ট্রোলও আছে, ভয়েস কন্ট্রোলও আছে, নাই কি আমাকে বলেন? সবই তো আছে ভাই। যাই হোক, আমরা বেশি গুলো মডেল দেখাবো না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আমরা শর্ট মানুষের যেগুলো চাহিদা সবচেয়ে তুঙ্গে থাকে, যে 4টা 5টা মডেল, আমরা শুধু ওই মডেলগুলো দেখাবো, বেশি মডেল দেখাবো না। ওকে, আমরা শুরু করে দেই। এটা হচ্ছে আমাদের 1 টনের এসি। 1 টন, এটা হচ্ছে 1 টনের নন ইনভার্টার। নন ইনভার্টার, যারা ইনভার্টার নিতে চান, আমরা ইনভার্টার একটু পরে আসি। এটা হচ্ছে 1 টনের নন ইনভার্টার। এটার মধ্যে আপনি কি কি অপশন গুলো পাচ্ছেন? ওকে, এটার মধ্যে আপনি অটো সুইং পেয়ে যাচ্ছেন, সুপার কুইক পেয়ে যাচ্ছেন, অটো রিস্টার্ট পাচ্ছেন, এনার্জি সেভিং পাচ্ছেন। আমরা কিন্তু মূলত জানি যে নন ইনভার্টার প্রচুর পরিমাণ বিদ্যুৎ বিল আসে, কতটা সত্য এটা মিথ্যা কিছু নাই। তবে এই বিদ্যুৎ বিলটা কিভাবে কমায় আনা যায়, এজন্য কোম্পানি একটা এনার্জি সেভিং অফ ই করছে, মানে নন ইনভার্টার এই টেকনোলজি দিছে। নন ইনভার্টারের মধ্যে একটা টেকনোলজি দিয়ে দিয়েছে, যাতে কিছুটা হলো আপনাকে সেভ করা যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা নন ইনভার্টার যেগুলো, সেগুলো ওয়ারেন্টি গ্যারান্টি হয় 5 বছর। আর ইনভার্টার যেগুলো, সেগুলো হয় 10 বছর। কতটা খেয়াল করবেন, নন ইনভার্টার যেই মডেল নেবেন, নন ইনভার্টার নিলে 5 বছর, ইনভার্টার নিলে 10 বছর। 10 বছর। আপনি একটা জিনিস খেয়াল করেন, আপনার পছন্দের তালিকায় কিন্তু আরো অনেক কিছু ব্র্যান্ড থাকতেই পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি আগে খেয়াল করবেন আপনি যে বাজেটের মধ্যে নিছেন, সেই বাজেটের মধ্যে কম্প্রেসার 10 বছর কোন কোম্পানি দিচ্ছে। রাইট, প্রথম কথাটা এটা রাখবেন। দ্বিতীয় কথাটা রাখবেন যে ভাই আমি তো এসি কিনতে চাচ্ছি, কিন্তু কনফিউজ কোন ব্র্যান্ড থেকে কোন ব্র্যান্ড নিব। বাংলাদেশে এখন ব্র্যান্ডের অভাব নাই। ওকে, দেশি বিদেশি মিলে খুব খারাপ একটা অবস্থা, প্রচুর ব্র্যান্ড। তো যাই হোক, আপনার সিদ্ধান্ত নিতে হলে আপনাকে কিছু কিছু জিনিস নজর রাখতে হবে। আপনি কোনো ব্র্যান্ডের দিকে তাকানোর দরকার নেই, আপনি নামের দিকে তাকানোর দরকার নেই, আপনি দেখবেন আপনার সুবিধা, আমি এই ব্র্যান্ডের, আমি এই টাকার মধ্যে কি সুবিধা কে আমাকে অফার করতেছে। আচ্ছা আচ্ছা, এটা দিকে তাকাবেন, কে কি নাম দিল সেটা দেখেন। আচ্ছা আচ্ছা, তো আপনাকে ভিশন কোম্পানি দিচ্ছে নন ইনভার্টার 5 বছর, ইনভার্টার 10 বছর। ওকে, তো আমাদের যেই কোনো মডেল নেবেন, অনেক কোম্পানি আমি নাম বলতে বলবো, যদি বলতে বলেন, তারা হচ্ছে আপনি এসির আলাদা প্রাইস ধরে, অ্যাঙ্গেলের জন্য আলাদা প্রাইস ধরে। আচ্ছা আচ্ছা, আবার কেউ আছে খুব চালাক, ওই এসি দামের সাথে অ্যাঙ্গেলের দামটা ইনক্লুড করে দাম বলে। ও, আবার কিছু ব্র্যান্ড আছে তারা হচ্ছে আবার এসি কিনবে না তাদের থেকে, আবার অ্যাঙ্গেল কিনবে আরেক জায়গা থেকে, মানে বিশাল একটা হয়রানি। আবার সার্ভিস একটা ব্যাপার থাকে ভাই, আমি ওই সাবজেক্টে আসতেছি। আচ্ছা আচ্ছা, আমাদের যেই কোনো মডেল নেবেন, গুগলে প্রাইস দেখবেন, কত টাকা প্রাইস দেওয়া আছে, মডেল নাম্বার লিখে সাইজ
প্রাইস দেওয়ার পর যে প্রাইস দেওয়া থাকবে যখন এসির তো এখন মনে করেন যে একটা সিজন চলতেছে রাইট, যে কোনো মুহূর্তে প্রাইস বাড়তে পারে, আর এটা আমার মালিক আমি না যে আমি চাইলে প্রাইস কমা দিব বা বাড়ায় ফেলবো। সো যখন কোম্পানি সিদ্ধান্ত আসবে বাড়ায় দিবে, বাড়তি দামে নিতে হবে, তো কোম্পানি যে প্রাইস থাকবে কোম্পানি প্রাইসের উপর আমরা 15% ডিসকাউন্ট দিয়ে প্রোডাক্ট দিব। 15% ডিসকাউন্ট, এই টাকার মধ্যে ডেলিভারি ফ্রি। এই টাকার মধ্যে ডেলিভারি ফ্রি। যারা শোরুমে এসে নিয়ে যাবেন তাদের তো আমার ডেলিভারি কষ্ট লাগছে না, ওই টাকাটা আমি আপনাকে ব্যাক করে দেব, তখন ব্যাক করে দিচ্ছেন প্লাস হয়ে যাচ্ছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, এই এসিটা আমাদের খুচরা মূল্য বর্তমান সময় আমরা এখন যে ভিডিওটা করতেছি বর্তমান সময় খুচরা দাম আছে 47,900 টাকা। ওকে, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি 40,700 টাকা। এটা হচ্ছে নন ইনভার্টার ডিসকাউন্ট দিচ্ছে 40,700 টাকা। ওকে ওকে। তো এই টাকার মধ্যে কিন্তু আপনি ডেলিভারি ফ্রি পেয়ে যাচ্ছেন, একটা অ্যাঙ্গেলও ফ্রি পেয়ে যাচ্ছেন। ওকে, এবার আসছে হচ্ছে সেটিং। অনেক কোম্পানি সেটিং এর জন্য 2-3,000 টাকা চার্জ ধরে। রাইট রাইট। আমাদের কোম্পানির ছোট্ট একটা যদি শর্ত মানেন আপনার সেটিংটা ফ্রি। শর্তটা কি? শর্ত হচ্ছে যেমন আপনি এসি ক্রয় করছেন, আপনি এসি বুঝে পাচ্ছেন, এসি নিচ্ছেন, আপনি এসি বুঝে পাচ্ছেন, আপনি এসি টাকা পরিশোধ করে দিচ্ছেন। আচ্ছা, মানে আপনি যেটা কিনছেন ওই টাকা পরিশোধ হয়ে গেছে, এটার সাথে টাকা পরিশোধ হয়ে গেছে আর কি। রাইট, কোম্পানি 72 ঘন্টার মধ্যে সেটিংটা ফ্রি করে দিবে। ওরে ভাই 72 ঘন্টার মধ্যে? 72 ঘন্টা লাগে না, কিন্তু কোম্পানিটা নিয়ম থাকে যে সময় নিয়ে রাখে, যদি বেশি চাপ হয়ে থাকে। অনেক সময় হয় যে মাঝখানে ছুটির দিন পড়ে যায়, এই জন্য কোম্পানি চিন্তা করে যে একদিন সবাই বেশি নিয়ে রাখি যেন কাজে লাগানো যায়। তবে 72 ঘন্টা লাগে না, আপনি আজকে ক্যাশ পরিশোধ করেছেন কালকে সম্ভব। রাইট, ওকে। তো শর্তটা বুঝতে পারছেন, ছোট একটা শর্ত। আপনি এসি ক্রয় করছেন, এসি আপনি বুঝে পাইছেন, টাকা পরিশোধ করে। মানে এটা কি শুধু ঢাকা শহরেই নাকি সারা বাংলাদেশে যে কোনো এলাকায় থাকেন? মানে আপনার কাছ থেকে কিনলাম ঢাকা থেকে, আপনি যে রাঙ্গামাটি থেকেও সার্ভিস পাবো, আপনি যে এলাকায় থাকেন সমস্যা। এবার আসি আমরা একটন ইনভার্টার মধ্যে, যারা ইনভার্টার সিরিজ চাচ্ছেন, বিদ্যুৎ দিয়ে খুব আপনার সচেতন নাগরিক যারা, ভাই আমার বিদ্যুৎ এসি কেনার সামর্থ্য আছে কিন্তু ভয় লাগে। এখানে কত টাকা? দুই ধরনের লোক আছে। এক ধরনের লোক হচ্ছে 10 মিনিট খালি জাস্ট ঠান্ডা করবে, এবার 2-3 ঘন্টা চালাবেন। আবার কিছু মানুষ আছে 24 ঘন্টা তাদের এসি লাগে। যারা লং টার্ম ইউজ করতে যাচ্ছেন তারা ইনভার্টার নেওয়ার চেষ্টা করবেন। ডেফিনেটলি ইনভার্টার নেবেন। এটা কিন্তু খুব সুন্দর একটা জিনিস। ওকে, তো ইনভার্টারের মধ্যে আপনি কি কি অপশন পাচ্ছেন? একটা ভালো কোশ্চেন, সেটা হচ্ছে মাথা আসলো যে ভালো একটা এসি চিনার উপায় কি? সবাই তো সেল করার জন্য ভালো বলে, রাইট। এটা চিনার উপায় হচ্ছে, এক হচ্ছে কম্প্রেসার, দ্বিতীয়ত কথা হচ্ছে এটার মধ্যে কি গ্যাস ব্যবহার করা আছে। ওকে, হ্যাঁ, অনেক ভালো ভালো কোম্পানি দেখবেন আপনি কি গ্যাসগুলো ব্যবহার করে, খেয়াল করে বুঝতে পারবেন যে বিশ্বের কি গ্যাসগুলো ব্যবহার করতেছে। ওকে, সারা বিশ্বের মধ্যে সবচেয়ে এসির মধ্যে জনপ্রিয় গ্যাস হচ্ছে দুইটা গ্যাস, একটা হচ্ছে R32 গ্যাস, খেয়াল করেন। ওকে, আরেকটা গ্যাস হচ্ছে আপনার R410 গ্যাস। R410 গ্যাস, দুইটা গ্যাসই কিন্তু আমাদের বিশ্বের মধ্যে পাচ্ছেন। ওকে, হ্যাঁ। তো এই আপনি এমন একটা কোম্পানির নাম বলেন যে এর চেয়ে বেটার কোনো গ্যাস দিচ্ছে, সেই গ্যাসটার নাম আমাকে বলেন। আচ্ছা, আপনি যখন ভালো ভালো ব্র্যান্ডের দিকে তাকাবেন দেখবেন এই ঘুরে ফিরে এই গ্যাসগুলো। আচ্ছা, মানে নন ইনভার্টারে হচ্ছে R410 এই গ্যাসটা ইউজ করা হয়, আর যারা ইনভার্টার নেবেন তাদের জন্য R32 গ্যাস। রাইট, ওকে ওকে। তো এইটা হচ্ছে আমাদের ইনভার্টার টেকনোলজি। এটা অটো সুইং আছে, সুপার কুইট অপশন আছে, অটো রিস্টার্ট অপশন আছে, এনার্জি সেভিং আসবে, স্লিপিং মোড আছে। যেহেতু এটা ইনভার্টার, বিদ্যুৎ বিল একদমই কম। ভাই আবার অনেক এসি আছে দেখা যায় যে 10-15 মিনিট লেগে যায় ঠান্ডা হতে, এন্ড ভিশনের ক্ষেত্রে একটু বলেন তো ভাই, 4-5 মিনিটে ঠান্ডা হবে তো? এইটা ফাস্ট কুলিং আছে কিনা? হ্যাঁ, অবশ্যই ফাস্ট কুলিং অপশন তো অবশ্যই আছে। আর আমাদের এসি গুলো হচ্ছে ডুয়েল ইনভার্টার। আপনি আমাদের এই দ্যাটটন ইনভার্টারের মধ্যে যখন ঢুকবেন কোম্পানি ওয়েবসাইটের মধ্যে, এখানে দেখবেন লেখা আছে ডুয়েল ইনভার্টার। রাইট, ওকে। তো ডুয়েল ইনভার্টার যেহেতু এটার একটা কাজ তো অবশ্যই আছে। রেগুলার ইনভার্টার থেকে ডুয়েল ইনভার্টারের মধ্যে কি কাজ, নামটা কেন ডুয়েল ইনভার্টার দেওয়া হলো? হ্যাঁ, তো এটাও তো কাজ আছে বলি। রেগুলার ইনভার্টার থেকে ডুয়েল ইনভার্টার আপনার বিদ্যুৎটা খুব আরো সাশ্রয়ী করবে, আর এটা আপনার কুলিংটা আর খুব দ্রুত হবে। আচ্ছা আচ্ছা, রাইট। এই এসিটা ওয়ারেন্টি গ্যারান্টি 10 বছর। আচ্ছা আচ্ছা। আপনার কম্প্রেসার 10 বছর, স্পেয়ার পার্টস 2 বছর, আর হচ্ছে আপনার ফ্রি ওয়াশ যখন কিনবেন এমনিতে তো 1 বছর পাবেনই। এরপরে হচ্ছে আপনি প্রতি বছর ভিশনে আমাদের এসিতে একটা ক্যাম্পিং চলে, রাইট, ওকে। সেই ক্যাম্পিং এর মধ্যে যদি ওয়াশ করে নেন, প্রতি বছর যদি ওয়াশ করেন ডিসেম্বরে, প্রতি বছরই ফ্রি। আচ্ছা, মানে 1500 টাকা। যারা এর আগে ভিশন এসি ব্যবহার করছেন তারা এই জিনিসটা জানেন। আচ্ছা আচ্ছা। এটা দেখেন কয়টা কোম্পানি দেয়, জীবন দিবে না। ভিশন একমাত্র কোম্পানি প্রতি বছরই ক্যাম্পিং করে, প্রতি বছর ক্যাম্পিং এর মধ্যে ফ্রি করা দেয় কাস্টমার, ফ্রি করাই দিচ্ছে। তো এটা হচ্ছে একটন ইনভার্টার। এটা আমাদের বর্তমান বাজার মূল্য হচ্ছে 52,400 টাকা। আচ্ছা আচ্ছা, 52,400 টাকা। এটা আমরা অফার দিয়ে রাখতেছি মাত্র 44,500 টাকা, এবং এই টাকার মধ্যে ডেলিভারিটা ফ্রি থাকবে। আচ্ছা, রাইট, ওকে। R32 গ্যাস দিয়ে 10 বছর ওয়ারেন্টি, কম্প্রেসার দিয়ে, বাসায় সেটিং ফ্রি করে দিয়ে, অ্যাঙ্গেল ফ্রি দিয়ে, এই টাকায় আপনাকে কোন কোম্পানি এসি দিবে বলেন? ডেফিনেটলি ভাই। অনেকে বলেন যে ভাই এসে কম তো পাই 39,000 35,000 টাকা এসি পাই। ভাই আপনি পান,
হিসাব করে দেখেন ভীষণ সমানই দাম নিয়ে নিচ্ছে, আচ্ছা আপনাকে R32 গ্যাস দিচ্ছে না। দ্বিতীয় কথা হচ্ছে বাইরে থেকে অ্যাঙ্গেল কিনে লাগতেছে 2000 টাকা দিয়ে, 2000 টাকা দিয়ে সেটিং করতে নিতেছে 2000, কত টাকা হলো? অনেক টাকা হয়ে গেল তো ভাই। মোটামুটি 4-5 আবার ডেলিভারির একটা কষ্ট আছে, মোটামুটি 500 টাকা আপনাদের বাড়তি নিয়ে নিচ্ছে। তো দিন শেষে দেখবেন তাহলে ওই যে 39,000 32,000 সাথে টাকা যোগ করেন, দেখেন এই 44-45 টাকা পড়েই যাচ্ছে। আচ্ছা আপনার ব্র্যান্ড কেন মিস করবে? ওকে, সো মোটামুটি আমরা ইনভার্টারের এক টনও দেখলাম, আবার নন ইনভার্টার এক টনও দেখলাম। এবং দ্যাট টন নন ইনভার্টার প্রাইসটা বলে দিই, ভিডিও লং হয়ে যাচ্ছে। নন ইনভার্টার প্রাইসটা হচ্ছে 62,900 টাকা দ্যাট টন। আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে মাত্র 53,400 টাকা। মানে নন ইনভার্টার টন নন ইনভার্টার ডিসকাউন্ট দিয়ে আসবে 53,400 টাকা, এবং এই টাকার মধ্যে ডেলিভারিও কিন্তু ফ্রি, আমরা কোনো চার্জ দিই না আলাদা। রাইট। এবার আসে ইনভার্টারের মধ্যে দ্যাট টন, যারা ইনভার্টার নিতে চাচ্ছেন, বাংলাদেশের সবচেয়ে মোস্ট পপুলার একটা সাইজ দ্যাট টন। বাংলাদেশের রুম হিসাবে বাংলাদেশের বেশিরভাগ রুম গুলো এমন একটা সাইজ করে তৈরি করা, সবাই দ্যাট টনই লাগে। আচ্ছা, তো দ্যাট টন যারা ইনভার্টার নিতে চাচ্ছেন, এটাও সেম অটো সুইং দেওয়া আছে, সুপার কুইট দেওয়া আছে, অটো লিস্ট দেওয়া আছে, এনার্জি সেভিং মোড আছে, স্লিপিং মোড আছে, R32 গ্যাস যেটা বলতেছি। আচ্ছা ওকে। এসির মধ্যে সবচেয়ে জনপ্রিয় যে গ্যাসটা R32 গ্যাস, পরিবেশ বান্ধব। বাসা বাড়িতে আগুন লাগাই নিয়ে কোনো ভয় নাই, যাদের শ্বাস প্রশ্বাসের সমস্যা আছে, ফুসফুস সমস্যা আছে, তাদের কোনো ভয় নাই, তারা নির্দ্বিধায় আপনি এই এসিটা নিতে পারেন। আচ্ছা, এই এসিটা কম্প্রেসার গ্যারান্টি 10 বছর, স্পেয়ার পার 2 বছর, ফ্রি ওয়াশ পাচ্ছেন লাইফ টাইম যদি ক্যাম্পিং এ করান। আচ্ছা, এটা খুচরা মূল্য 72,400 টাকা বর্তমান সময় আমরা যখন ভিডিও করতেছি, 72,400 টাকা। আপনার জানেন শীতের দাম কম ছিল, বারবার বলছি ভাই দাম বাড়বে, শোনেন নাই, এখন বাড়তি দামে নেন, ভবিষ্যতে 2 দিন দেরি করবেন আরো বাড়তি দামে নিতে হবে, আমাদের কিছু করার নাই। আচ্ছা রাইট, শুধু ভীষণ না, এখন বলতে পারেন ভাই আপনার দাম বাড়ে নিলাম না, আপনার ব্র্যান্ড এরকম ধাক্কা দিয়ে অনেক কথা বলে ফেল। আচ্ছা, শুধু ভীষণ না, সব কোম্পানি গুলাই এই কাজগুলা করে, আর এটা তারা তখন করতে বাধ্য, কারণ তখন তাদের উপর চাপ থাকে, যেমন এখনই প্রচুর চাপ, আমরা মানতে পারতেছি না, হিউজ চাহিদা। সো এই তখন কোম্পানিগুলো দাম বাড়ায়, এটা স্বাভাবিক, শুধু ভীষণ দোষ দিয়ে লাভ নাই, সব কোম্পানিগুলো দাম বাড়াবে। আপনার বাজারে অন্যটা কোম্পানি দেখেন শীতকালে তাদের দাম ছিল কত, এখন হয়েছে কত, সব কোম্পানিগুলো দাম বাড়ায়, এটা দোষ দিয়ে লাভ। রাইট, ওকে। এটা 72,400 টাকার মধ্যে দ্যাট টন ইনভার্টার খুচরা মূল্য বাজার বিক্রি, তো এটা আমরা পাইকারি বিক্রি করি 61,500 টাকা। 61,500 টাকা, 61,500 টাকা হলে দ্যাট টন ইনভার্টার নিতে পারতেছেন, এবং এই টাকার মধ্যে বাসায় ডেলিভারিও ফ্রি, শর্ত মানলে সেটিংও ফ্রি এবং অ্যাঙ্গেলও ফ্রি। আচ্ছা ভাই, এবার অনেকে চায় না যে আমার ওয়াইফাই লাগবে, ভয়েস কন্ট্রোল লাগবে, যারা ওয়াইফাই ভয়েস কন্ট্রোল নিতে চাচ্ছেন, এখানে যা যা বলছে সবগুলো তো পাচ্ছেনই। বাড়তি যে সুবিধাটা পাবেন, ওয়াইফাই সিস্টেম, মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবেন। আচ্ছা। দ্বিতীয় সুবিধা পাচ্ছেন হচ্ছে আপনার ভয়েস কন্ট্রোল, মুখে জ্বালাবে তাই আসবে। তৃতীয় একটা অপশন পাচ্ছেন, শীতকালে এসিটা ব্যবহার করতে পারেন, মানে গরম একটা বাতাস দিবে আর কি। তো যারা দ্যাট টন ওয়াইফাই হট এন্ড কুল নিতে চাচ্ছেন, ওইটা আমাদের খুচরা মূল্য 74,400 টাকা, ওইটা আমরা পাইকারি দিচ্ছি মাত্র 63,200 টাকা। 63,200 টাকা, এবং এই টাকার মধ্যে ডেলিভারিটাও ফ্রি পাচ্ছি। রাইট, ওকে। শর্ত মানলে সেটিংও ফ্রি। রাইট, এবার আসি 2 টনের মধ্যে। 2 টনে। আচ্ছা, যারা 2 টন নিতে চাচ্ছেন, এটা হচ্ছে আমাদের 2 টনের এসি। যারা 2 টন নিতে চাচ্ছেন, এটা 2 টন ইনভার্টার, হ্যাঁ ইনভার্টার, ওকে। ইনভার্টার চালিয়ে নিতে পারেন, তবে ভিডিওটা শর্ট করার জন্য আমরা সবগুলো মডেল দেখাবো না। এটা হচ্ছে অটো সুইং অপশন আছে, সুপার কুইট, অটো রিস্টার্ট, এনার্জি সেভিং, স্লিপিং মোড, R32 গ্যাস, হ্যাঁ সবকিছুই পাচ্ছেন এটার মধ্যে। এটা কম্প্রেসার 10 বছর, সার্ভিস 2 বছর, আর হচ্ছে আপনার লাইফ টাইম ওয়াশ ফ্রি পেয়ে যাবেন সার্ভিসটা যদি ক্যাম্পিং এর সময় করেন। ওকে, এটা আমাদের ডুয়েল ইনভার্টার, এটা খুচরা মূল্য 82,400 টাকা, হ্যাঁ 82,400 টাকা। এটা আমরা পাইকারি দিচ্ছি মাত্র 70,000 টাকা। 70,000 টাকা, 2 টন ইনভার্টার 70,000 টাকা, এবং এই টাকার মধ্যে ডেলিভারি ফ্রি, অ্যাঙ্গেল ফ্রি, শর্ত মানলে সেটিং। আর ভাই হিট এন্ড কুলটাও তো 2 টনের মধ্যে আছে। হ্যাঁ, 2 টনের মধ্যে হিট এন্ড কুল আছে, মাত্র 2,000 টাকা বেশি পড়বে। জাস্ট 2,000 টাকা অ্যাড করলে অনেক সুযোগ সুবিধা কিন্তু বেশি পাচ্ছেন। হ্যাঁ, তো আচ্ছা, আপনি অনেকেই কোশ্চেন করেন যে ভাই আপনাদের এই এসিতে কি কন্ডিশন ব্যবহার করেছে, আমাদের কাছে 100% কপার কন্ডিশন পাবেন। আচ্ছা, আপনি যদি কেউ দেখতে চান, আপনি এখানে একটু খেয়াল করেন, ক্যামেরাতে দেখা যাবে কিনা, আমরা চোখে দেখতে পাচ্ছি, ওখানে দেখাই যাচ্ছে, এই যে দেখেন কপার গোল্ডেন কালার দেখাই যাওয়া। আচ্ছা, ওকে। তো এটা হাইড করার কোনো মানে অনেক কোম্পানি এটা হাইড করে দেখা যায়। কপার কন্ডেন্সার হলে হয় কি, আপনার লিকেজ হওয়ার কোনো চান্স থাকে না, ওই যে বলে না যে এসি বাস্ট হয়ে যাচ্ছে, এরকম কোনো সমস্যায় পড়বেন না আর কি। রাইট, আর বিদ্যুৎ তো সাশ্রয়ী হবেই ভাই। হ্যাঁ, সেটা তো অবশ্যই। সো মোটামুটি আজকে অনেকগুলো এসি দেখালাম, অনেক সুন্দর কিছু টেকনোলজির এসি দেখালাম। যাদের আসলে বাজেট নিয়ে প্রবলেম নাই, ব্র্যান্ডই লাগবে, তারা ডেফিনেটলি ভিশনকে চয়েস লিস্টে রাখতে পারেন। আসলে বাজেট নিয়ে প্রবলেম নেই কথাটাও ভুল, ভীষণ তো কম বাজেটের মধ্যেই দিচ্ছে ভাই। অবশ্যই। আচ্ছা, ওকে। সো মোটামুটি এসি দেখলাম ভাই, কোথায় আসতে হবে বলেন? আমাদের লোকেশন ঢাকা উত্তরখান থানা অপোজিট পাশে বিশালের শোরুমটা। আচ্ছা, রাইট, ওকে। শোরুমে আসতে পারবেন যোগাযোগ করে, যারা আসতে পারবে না তাদের জন্য বাসা পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে। মানে 15% এর মধ্যে ফ্রি ডেলিভারি থাকছে। ঢাকার মধ্যে তো ঘরে পৌঁছে দিচ্ছি, মানে বাসা নিচতলা পর্যন্ত পৌঁছে দিচ্ছি। ঢাকার বাইরে হলে কুরিয়ার অফিস পর্যন্ত পৌঁছে দিচ্ছি, তবে কোনো চার্জ লাগবে না, কোনো চার্জ দেওয়ার একদম ফ্রি ডেলিভারি পাচ্ছেন। রাইট, ওকে। সো এসি গুলো নেওয়ার জন্য অবশ্যই ভিশন শোরুমে আসতে হবে। তো অবশ্যই চেষ্টা করবেন ভিশনের এসি গুলো নেওয়ার জন্য। তো আজকের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।